দর্শক আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে আছেন যে আমি একটি গারলের খামারের মাঝখানে দাঁড়িয়ে রয়েছি। আমার পিছনে দেখতেছেন অসংখ্য গারল রয়েছে। তো এই গারলগুলো তিনি মুক্তচারণভাবে লালন পালন করতেছেন। শুধু সন্ধ্যা হলে তিনি ঘরের ভিতরে রাখেন আর সারাদিন এই মাঠে ছেড়ে দেন। মাঠে ছেড়ে দেওয়ার পরে ঘাস খেয়ে তারপর আবার বাসায় চলে যায়। তো আসলে এই গারলের খামারটার অবস্থান হচ্ছে সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ থানার সুজাতপুর গ্রামে। সুজাতপুর গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা জাহাঙ্গীর ভাই আজ থেকে প্রায় 1.5 বছর আগে এই গারলের খামারটা শুরু করেছিলেন। তিনি প্রথম 30 পিস গারল দিয়ে খামারটা শুরু করেছিলেন। তো তার খামারে আমরা এর আগে আসছিলাম, তখন ছোট বড় মিলিয়ে প্রায় 100 পিস গারল ছিল। তো এখন আমরা এসে জানতে পেরেছি যে তার এখানে ছোট বড় মাঝারি মিলিয়ে প্রায় 50-60 পিস গারল রয়েছে। তিনি এই গারলগুলো কিভাবে লালন পালন করতেছেন, কত দিনের বয়সের গারল কত টাকা বিক্রি করতেছেন, আর গারল পালনের লাভ লসটা কীরকম, সেই বিষয়ে আমি একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবো। আর তিনি গারলগুলো লালন পালন করার জন্য এবং গারলের খাবার হিসেবে তিনি একটা ভুট্টা ক্ষেত করেছেন। সেখান থেকে ভুট্টার গাছ দিয়ে তিনি সাইলেজ তৈরি করে বর্ষাকালে যখন গাছের সংকট দেখা দেয় তখন দানাদার হিসেবে এই ভুট্টার সাইলেজগুলো তিনি খাইয়ে থাকেন। আর আপনারা যদি গারল ক্রয় করতে চান তার কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর যদি আপনারা কেউ চান যে ইন্ডিয়া থেকে সরাসরি গারল নিয়ে আসতেন, তো তার মাধ্যমে আপনারা ইন্ডিয়া থেকে সরাসরি গারল নিয়ে আসতে পারবেন। তাহলে চলেন আমরা তিনি এই গারলগুলো কিভাবে লালন পালন করতেছেন, ট্রিটমেন্টগুলো কিভাবে করতেছেন, সে বিষয়ে আমি আপনাদের একটা পূর্ণাঙ্গ ধারণা দিব। তাহলে চলেন আমরা এই ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। তো জাহাঙ্গীর ভাই, আমরা এর আগে আপনার এই খামারে আসছিলাম, তো ওই সময় তো একটা প্রতিবেদন করছিলাম। তো আমরা যতটুকু জানি আপনি প্রতিনিয়ত মানে বেড়াগুলা, এই যা গারল যেটাকে আমরা বলি, এটা তো বেড়ার একটা উন্নত জাত, যেটা লেজ ছোট থাকে ওইটাকে বেড়া, আর লেজ একটু বড় যেটা এটাকে গারল বলা হয়। তো এই যে গারলের মানে আপনি লালন পালন করতেছেন, আমরা এর আগে দেখেছি অনেকগুলো আপনার এখানে গারল আছিল, এখন দেখতেছি অনেকগুলো আছে। তো এখানে কত পিস আছে? এখন আমার এখানে আনুমানিক মা বাচ্চা সহ 70 পিস আছে। 70 পিস আছে। আপনি প্রথম কত পিস দিয়ে জানি শুরু করছিলেন? প্রথম শুরু করছিলাম আমি 29 পিস দিয়ে। 29 পিস দিয়ে? 29 পিস দিয়ে শুরু করছিলেন। এটা কত বছর আগে শুরু করছিলেন? এটা আনুমানিক 3.5 থেকে 4 বছর হয়ে গেছে। আচ্ছা, 3.5 থেকে 4 বছর আগে থেকে শুরু করেছিলেন। তো ঠিক আছে, আমরা যেহেতু আপনার খামারে আসলাম, আপনার এই বেড়ার গারল সম্পর্কে আমরা অনেক কিছু জানবো। তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন, ঠিকানা সহ বলবেন। জি, আসসালামু আলাইকুম। আমার নাম জাহাঙ্গীর। এটা হলো সিলেট সুনামগঞ্জ জামালগঞ্জ থানা। জামালগঞ্জ? জি। আপনার যে এখানে যে গারলগুলো রয়েছে, এটি কত মাস বয়সের রয়েছে? আমার এখানে প্রাপ্তবয়স্ক আছে, গাভীন আছে, আর বাচ্চা আছে 6 মাসের বাচ্চা। 6 মাসের বাচ্চা? 5 থেকে 6 মাস 7 মাস এরকম বাচ্চা আছে। আচ্ছা, তো যে আপনি যে এই গারলগুলো লালন পালন করতেছেন, আসলে এটির লাভ লসটা কি রকম যদি একটু আমাদের এগুলি পালন করতে পারলে লাভ আছে। লাভ বলতে আপনার যেমন 50 পিস গারল পালন করতে পারলে ম্যাক্সিমাম 100 পিস বাচ্চা পাওয়া যায় বছরে। 50 পিস মানে 1 পিস করে বাচ্চা হইলো আপনার প্রতি বছরে 2টা বাচ্চা, 100 পিস বাচ্চা পাওয়া যায়। 100 পিস বাচ্চা আনুমানিক 7-8 হাজার টাকা বাচ্চা, মানে বছরে আপনার 7 থেকে 8 লাখ টাকা আয় করা সম্ভব। মানে 7 থেকে 50 টাকা? 50 টাকা গারল দিয়ে। আচ্ছা, তো এই যে 50 টাকা কি শুধু মানে যেগুলা মানে ফিমেল যে গারলগুলো ওইগুলা, আর এর সাথে পাঠা কয়টা লাগবে? পাঠা 2টা হইলেই যথেষ্ট। 50টার সাথে 2টা হলেই যথেষ্ট না? এটা প্রতিবার বাচ্চা কয় পিস? প্রতিবার একটা হয়, 2টা হয়, মানে বেশিরভাগ একটা হয়। 10%, শতকরা 10% 2টা হয়। তো বছরে 2বার বাচ্চা? 2বার বাচ্চা দেয়। আচ্ছা, তো আমরা যতটুকু জানি আপনি গারল মানে বিক্রি করে থাকেন। জি। এই যে এখানে বিক্রি করার মতো কোনগুলো আছে, আপনি কোনগুলো বিক্রি করবেন চলেন আমরা আমাদের দর্শকদের দেখাই একটা করে। জি। তো জাহাঙ্গীর ভাই, আমরা এখানে একটা গারল দেখতেছি, এটা আসলে কি মানে ফিমেল নাকি মেল? এটা হলো গিয়া মানে ধারি মেয়ে গারল আর কি। হ্যাঁ, মেয়ে গারল। আচ্ছা, এটার বয়সটা কতদিন? এটার বয়স 7 মাস। 7 মাস? 7 মাস বয়স না? এটার উচ্চতাটা কতটুকু হবে? উচ্চতা তো এভাবে মাপা হয় না, মানে বডি ওয়েটটা হবে আনুমানিক 20 কেজি। ওজনটা 20 কেজি? 20 কেজি। তো উচ্চতাটা কত, মানে 3 ফুট হবে? 3 ফুট হবে না, 2 ফুট হবে। 2 ফুট হবে। এটা অরিজিনাল গারল। হ্যাঁ, এটা লেজ এই যে খুঁট থাকা লেজ। এটা হলো ইন্ডিয়ান গারল। এই যে একবার খুঁট থাকা লেজ, ইন্ডিয়ান গারল।
এটা অরিজিনাল। তো Original। এর জন্য দাম কত চাচ্ছেন? এইগুলি বাচ্চা এই সেটের বাচ্চা আমি বিক্রি করি 10,000 টাকা পিস। 10,000 টাকা 7 মাস বয়স। 7 থেকে 8 মাসে হবে আনুমানিক। 7 থেকে 8 মাস বয়সে এটা 10,000 টাকা। 10,000 বিক্রি টাকা করেন। জি। আচ্ছা ঠিক আছে। জাহাঙ্গীর ভাই এখানে আরেকটা গারল আছে, এটা কি প্রথম, এটা কি মেল না ফিমেল? এটা ওই মানে ধারি আর কি, মেয়ে গারল। মেয়ে গারল। হ্যাঁ জি। আচ্ছা এটার বয়স কতদিন? এটার বয়স 6 মাস। 6 মাস বয়স। এটার ওজনটা কতটুকু হবে? এটার ওজন 15 কেজির উপর হবে। 15 কেজির উপর হবে। এটা বিক্রির জন্য দাম কত চাচ্ছেন? এটা বিক্রি আপনার 8,000 টাকা। 8,000 টাকা। এটা কি ফিক্সড নাকি? ওটাই, এটা অরিজিনাল গারল তো এটাই। আলোচনা সাপেক্ষে হয় 500 টাকা বেশ কম করা যায়। এটা এগুলি অরিজিনাল বাচ্চা। হ্যাঁ, এগুলো বাচ্চা আপনার এই যে খোট টাকা লেজ অরিজিনাল বাচ্চা। এটা অরিজিনাল অরিজিনাল বাচ্চা। আচ্ছা এটা কি আপনার 6 মাস। 6 মাস হ্যাঁ, আমার এখানেরই। আপনার এখানে 6 মাস বয়স। 6 মাস বয়স। তো জাহাঙ্গীর ভাই এখানে অত্যন্ত সুন্দর আরেকটা মানে দেখতেছি গারল। তো এটা কি গারল? পাঠা নাকি? এটা হলো পাঠা বাচ্চা। আচ্ছা এটা পাঠা বাচ্চা না? এটার বয়স কতদিন? ওই একই বয়সী 6 মাস বয়স। 6 মাস বয়স না? জি। এটার ওজনটা কতটুকু হবে? 15 কেজির উপর হবে। 15 কেজির উপর হবে। এটা বিক্রির জন্য দাম কত চাচ্ছেন? যে বিক্রি এগুলা বাচ্চা আমি 8,000 টাকা বিক্রি করি কি। 8,000 টাকা হ্যাঁ। বিক্রি করেন না? আর অলমোস্ট ফিক্স। হ্যাঁ, আর একটু ছোট হইলে আপনার যেমন 4.5 মাস 4 মাস হলে তখন বিক্রি করি আপনি 6.5 7,000 টাকা। এটা তো অরিজিনাল না? হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল গারল। এটা এই যে লেজ ও খোট টাকা লেজ, এই যে একবার অরিজিনাল গারল। এই যে লেজ বড়, খোট টাকা লেজ। আচ্ছা এটা কি ব্রিডিং করা যাবে এটা? না, এটা ব্রিডিং করা যাবে না। এটা ব্রিডিং করলে আনুমানিক আরো 4 থেকে 5 মাস পর। মানে এটা বাচ্চা 1 বছর হলে ব্রিডিং করা যায়। 1 বছর হলে ব্রিডিং করা যায় না? জি। এটার ওজনটা কতটুকু হবে? ওই 15 কেজির উপর হবে। 15 কেজির উপর হবে। 15 থেকে 20 কেজির ভিতরে। বিক্রির জন্য দাম কত চাচ্ছেন? 8,000 টাকা। 8,000 টাকা। জি। তো জাহাঙ্গীর ভাই আমরা যেটা দেখতেছি এটা এটা হচ্ছে পাঠা। জি, পাঠা। এটার বয়সটা কতদিন? এটার বয়স হলো 1 বছর। হ্যাঁ, এটার দাঁত এখনো ভাঙে নাই। 1 বছর দাঁত ভাঙবে আর কি। হ্যাঁ, একবারে। হ্যাঁ, এটা ব্রিডিং করাইতেছেন? হ্যাঁ ব্রিডিং করে দিছি। আচ্ছা ব্রিডিং করাইতে। এটার ওজনটা কতটুকু হবে? এটার ওজন আনুমানিক 35 থেকে 40 কেজি হবে। 35 থেকে 40 কেজি। তো এটা বিক্রির জন্য দাম কত চাচ্ছেন? এটা বিক্রির জন্য দাম চাইতেছি আমি 25,000 টাকা। 25,000 টাকা। এটার উচ্চতাটা কতটুকু হবে? এটা উচ্চতা আনুমানিক 2.5 ফুট হবে। 2.5 ফুট হবে না? কত জানি বলছিলেন দামটা? 25,000 টাকা। 25,000 টাকা। এটা তো জি। অরিজিনাল না? হ্যাঁ, অরিজিনাল। আচ্ছা আচ্ছা। তো জাহাঙ্গীর ভাই এখানে দেখতেছি অনেক বড় সরো মাশাআল্লাহ দিলে একটা মানে এটা হচ্ছে আপনি আমি যতটুকু বুঝতেছি এটা পাঠা একটা জি। পাঠা একটা গারল। তো এটা মানে বয়সটা কতদিন? এটার বয়স 2.5 বছর। এটার বয়স 2.5 বছর। তো এটা আপনার এখানে কি সবচেয়ে বড় নাকি? জি, এটা এটা আপনি এটাতে সব ব্রিডিং করান? জি জি। আচ্ছা এটার ওজনটা কতটুকু হবে? এটার 55 থেকে 60 কেজি হবে। 55 থেকে 60 কেজি হবে না? জি। 2.5 বছরের এটা। 2.5 বছর। এটা কি বিক্রি করবেন নাকি? হ্যাঁ, এটা বিক্রি করব। এটা বিক্রির জন্য মানে দামটা কত চাচ্ছেন? এটা বিক্রির জন্য দাম চাইতেছি আপনার 40,000 টাকা। 40,000 টাকা না? এটার কি 40,000 টাকা কি ফিক্সড নাকি কম বেশি? আলোচনার মাধ্যমে 500-1000 বেশ কম হবে। আচ্ছা আলোচনার মধ্যে এরকম। এটার ওজনটা কত? ওজন তো 55 থেকে 60 কেজি। ওজনটা হচ্ছে 55 থেকে 60 কেজি। এটা বয়স তো বললেন 2.5 বছর। 2.5 বছর। তো এই যে মানে এগুলা কতদিন রাখা যায় ব্রিডিং এর জন্য? ব্রিডিং এর জন্য এগুলি 5-7 বছর ব্রিডিং করা যায়। এগুলির গড় আয়ু আপনার 17 বছর। 17 বছর না? জি। আচ্ছা তো এটার উচ্চতাটা কতটুকু হবে? এটার উচ্চতা 3 ফুট হবে। 3 ফুট হবে না? মাশাআল্লাহ অনেক বড় সড় অত্যন্ত সুন্দর একটা মানে গারল দেখতেছি। বা এটা কি গারল? এটা হলো গিয়ে ধারি মানে মেয়ে গারল কি। মেয়ে গারল না? বাচ্চা পেটে আছে। প্রেগন্যান্ট আছে? জি। কত মাস? এগুলা 1 মাস পরে বাচ্চা হবে। 1 মাস পরে বাচ্চা হবে না? জি। আচ্ছা তো এটা মানে এটার ওজনটা কতটুকু হবে এখন? এটার ওজন 40 থেকে 45 কেজি হবে। এখন 40 থেকে 45 কেজি হবে না? আচ্ছা এটার উচ্চতাটা কতটুকু? এটার উচ্চতা 2.5 ফুট হবে। 2.5 ফুট। তো এটা বিক্রির জন্য দাম কত চাচ্ছেন? বিক্রির জন্য আপনার এগুলি বিক্রি করি আমি 18,000 টাকা। অরিজিনাল তো 18,000 টাকা। 18,000 টাকা। এটা মানে এগুলি অরিজিনাল। হ্যাঁ, কালার ভালো, কান ভালো, লেজ ভালো, বড় সরো। মানে একটা অত্যন্ত সুন্দর একটা বড় সড়ো, মাথাটা কালো, উপরে সাদা একটা যে ফিমেল গারল দেখতেছি। আসলে এটার এখন বয়স কতদিন? এটার বয়স 2 বছর। বয়স 2 বছর। এই বাচ্চা দুটো কি এটার? জি, বাচ্চা দুইটা এটার। আচ্ছা এটা বাচ্চা সহ মানে কত দাম কত চাচ্ছেন? এটা বাচ্চা সহ আপনার আনুমানিক 25,000। 2 বাচ্চা সহ। 2 বাচ্চা সহ 25,000 টাকা চাইতেছেন এটা বিক্রি বিক্রির জন্য। এটার উচ্চতা এবং ওজন? এটার উচ্চতা ওইটার সমানই, ওইটার সমান 40 কেজি হবে। 40 কেজি হবে। জি। দাম চাচ্ছেন কত জানি বলেন? 25,000 টাকা। 25,000 টাকা বাচ্চা সহ। বাচ্চার বয়স এখন কতদিন? বাচ্চার বয়স আনুমানিক 1 মাস। আর এটা হলো আপনার অরিজিনাল, এটা 75%। হ্যাঁ হ্যাঁ, 75% গাড়ালা কি, এই জন্য বাচ্চা দুইটা হয়।
এই আর কি। অরিজিনাল গুলির বাচ্চা হয় একটা একটা, অরিজিনাল আর কি জেনারেটর দুটো। হ্যাঁ দুইটা হয়, বাচ্চাগুলো অরিজিনাল। আচ্ছা ঠিক আছে স্যার। আসলে জাহাঙ্গীর ভাই আমরা তো জানি যে গারল বাংলাদেশে এটা একটা নতুন জাতি, এটা ইন্ডিয়ান যেই নাগপুরি যে যাত্রা ছিল ওইটারে ক্রস করে মানে পরে গারল তৈরি করা হয়েছে। আসলে অরিজিনাল গারল আর মানে যেটা অরিজিনাল ক্রস গারল চীনার বৈশিষ্ট্যটা যদি একটু আমাদের অরিজিনাল গারল হলো আপনার যেমন এই যে কান থাকবে বড়, হ্যাঁ কান থাকবে বড়, আর এই যে মুখটা থাকবে একটু ভ্যান, আর আর এই যে লেজটা থাকবো আপনার অনেক লম্বা, মাটি ছোঁয়া ছোঁয়া লেজ। এটা হলো যে আপনার অরিজিনাল গারল চিনার উপায়, এই যে একবার খুর খুর ছোঁয়া লেজ আর কি। এটা হলো অরিজিনাল গারল চিনার বৈশিষ্ট্য। চোখ মুখ সব চোখ মুখ মানে লেজটা বড় একটু বড় সড়ো হইব আর কি। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি বেড়াচ্ছে অনেক বড় সড়ো, লেজটা বড়, ওই যে অরিজিনাল গারল চিনার উপায়। এই যে আপনি তো গারল লালন পালন করতেছেন, আমরা দেখতেছি অনেক সুন্দরভাবে আপনি খামারটা করেছেন। আসলে এই গারল লালন পালনটার যে করতেছেন, এটা লালন পালনটা কিরকম, মানে এটা কি কষ্টসাধ্য নাকি সহজেই লালন পালন করা যায়? এটা লালন পালন একদম সহজ ইজি ব্যাপার। হ্যাঁ মাঠে থাকলে, চারণভূমি থাকলে ওরা চড়াই খায়, আপনার একজন রাখাল দিয়ে হয়, আপনার এগুলি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, আপনার মৃত্যুর হার এগুলি মানে সরকারি হিসেবে 5% শতকরা। আর আমি এ পর্যন্ত ভয়াবহ কোনো রোগ পাই নাই, এগুলো শুধু 3 মাস পর পর কৃমি ট্রিটমেন্ট করলেই এনাফ। আর আমি ওই সরকারি হাসপাতালে গিয়ে আপনার পিপিআর ভ্যাকসিন নিয়ে আসি, 6 মাস পর পর পিপিআর করে দিই। পিপিআর হয় নাই যেহেতু তারপর আমি পিপিআর করে দিই। আমরা যত জানি এগুলো তো দলবদ্ধ প্রাণী, এগুলা মানে চারণভূমি তো তেমন সমস্যা না, কারণ একটা হেরা নিজেরা একটা লিডার বানিয়ে নেয়, তার অনুসরণ করে করে চলাফেরা করে। ছাগল তো একটা এদিক শুধু যায়, ছাগল এলোমেলো হয়ে যায়, এগুলি দলবদ্ধ, এগুলি আপনার একসাথে থাকে, সেই কারণে আপনার লালন পালনটা হয়তো অনেক একবারে সহজ হয়ে যায় না। যে তারপরে আপনি যেহেতু পালতেছেন এখনো পর্যন্ত কোনো রোগবালাই পান নাই? এখন পর্যন্ত আমি রোগবালাই পাইনি। আচ্ছা, রোগবালাই না পেলে এটা একটা স্ট্রং প্রাণী, আমরা যতটুকু জানি এটা নাকি অনেক রোগবালাই কম হয়, সেই কারণে এটা পালন করাটা নাকি অনেক সহজ। এটা খাবার দাবার কি দিতেছেন আপনি? খাবার দাবার আমি এই যে চারণভূমি আছে এখানে ওরা চড়ায় খায়, তারপরে বর্ষার জন্য আমি ভুট্টা করছি, ভুট্টা দিয়ে সাইলেজ করব। বর্ষার 1-2 মাস আমার এখানে একটু পানি হয়, গাছের সমস্যা হয়, এই জন্য ভুট্টা করছি, ভুট্টা সাইলেজ করব। আর ওই যে খড় মেশিনে চপিং এ কাইটিয়া যে খড় আর ভুট্টা গাছ সাইলেজ এটা দিয়ে কি খাবার দাবার কি পরিমাণ গ্রহণ করে এগুলো? খাবার দাবার এক একটা 1 থেকে 1.5 কেজি 2 কেজি এরকম, 1 থেকে 1.5 কেজি খড় আর কি, খড় আর হালকা কিছু ভুসি দিলেই চলে। আচ্ছা, কাঁচা ঘাস দরকার হয় না তখন, মানে দরকার হয় না বলতে কি দরকার হয় তখন তো পাওয়া যায় না, ওই খড় খেয়ে ওরা বাইসা থাকে আর কি। আচ্ছা, তো বছরে 2টা আর একটা করে বাচ্চা দেয়, এটা কোনোটা 2টা দেয়, কোনোটা একটা দেয়। তো যে আপনি যে আসলে পালতাছেন অনেকদিন যাবো, আসলে একটু লাভ লসটা একটু বলেন তো আমাদের দর্শকদের, কিরকম লাভ? এগুলি পালতে পারে লাভবান, একটা ফ্যামিলিতে 30 থেকে 50টা ভেড়া হইলে আপনার সুন্দর এটাতে চলা যায়, একটা ফ্যামিলি একবার সহজেই চলা যায় ইজিলি। 50টা ভেড়া পালতে পারলে আনুমানিক আপনার খরচ সম্পূর্ণ বাদ দিও 6 থেকে 7 লাখ টাকা বছরে থাকে, সমস্ত সম্পূর্ণ খরচ বাদ দিয়ে। আচ্ছা, তো আপনি এই যে অনেক সুন্দরভাবে একটা ঘর নির্মাণ করছেন, মাটি থেকে প্রায় 4 ফিট উচ্চতা হবে, কত ফিট উচ্চতা দিয়েছেন? মাটি থেকে এরকম হবে আনুমানিক 4 ফিট উচ্চ আর কি। ঘর তো এইভাবে তৈরি করতে হয়? হ্যাঁ, ঘরে এইভাবে তৈরি করতে হয়। একটু নিচে গুলো হয়, আমি উঁচা করছি, নিচের ময়লাটা যেমন 1 সপ্তাহ পর পর পরিষ্কার করলে হয়, যেমন 4 ফুট দেওয়াতে নিচের গ্যাসটা আপনার উপরে উঠতেছে না, এই জন্য একটু উঁচা দিছি, নিচেরটা 1 সপ্তাহ পর পর পরিষ্কার করি। আচ্ছা, তো এইভাবে ঘরটা তৈরি করলে মানে লালন, জি এইভাবে ঘরটা করলে হ্যাঁ একটু উচ্চতা একটু বেশি দিলেই একবারে সহজ আর কি। আচ্ছা, তো এবার আমাদের দর্শকদের বলেন তো, আপনি যেহেতু বিক্রয় করে থাকেন, কিভাবে এই বিক্রয়টা করেন একটু বলেন তো? আমি ওই বাচ্চা নিতে চাইলে বাচ্চা দেই, আপনার বড় গুলা নিতে চাইলে বড় গুলা দেই। তারপরও কোনো কাস্টমার যদি বলে যে এত দূরে আসতে পারবো না, আমি ওই ওরা ঠিকানা দিয়ে কিছু অ্যাডভান্স করলে আমি ওখানে পৌঁছাই দিই। গাড়ি আছে আমাদের এখানে, গাড়িতে বলে দেয়, ওরা লোক দিয়ে দেয়, ওখানে দিয়ে আসে, পৌঁছাই দিই। যে যতটুকু নিতে চাই আমি পৌঁছে দিই, মানে যে যতটুকু নিতে চাই আপনি দিতে পারি। আমি ওই যে আপনার ভিডিও গুলো দেখাই অথবা আপনার ইমুতে ছবি টবি পাঠাই দিই, ওরা দেখে নিয়ে যায়। তারপরে আসতে চাইলে আসতেও পারে, অনেকে আসে, এই সিলেটের অনেক লোক আসে আমার এখানে। আর সিলেট ভাইদের জন্য আর একটু সুখবর, যেমন মেহেরপুর চুয়াডাঙ্গা ওইখানতে গাড়ল আনতে তো অনেক কষ্ট, আমার এখানে সুনামগঞ্জ, আমি মেহেরপুরের যে দাম যে মূল্য অথবা অন্যান্য জেলায় যে মূল্য, আমি সিলেটের কাছের লোকেদের জন্য এই সেক্টরটা আছে, ওই মূল্যে আমি এগুলো দিব, ওই দামে দিব। কেউ যদি বলে যে সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে এনে দিতে, তাহলে? হ্যাঁ, আমার 2জন ভাই আছে, ওনারা ব্যবসায়িক, আমার
পরিচিত খুব কাছের, তো ওনাদের বললে আমার কাছে অর্ডার দিলে আমি সরাসরি ইন্ডিয়ান মাল এনে দিতে পারবো, মানে সরাসরি ইন্ডিয়ান মাল এনে ইন্ডিয়া থেকে যত পিস চা এনে দিতে পারবো। আচ্ছা ঠিক আছে, যত স্যাম্পল দেখাবো, স্যাম্পল দেখালে ওনারা অর্ডার করবে, আমি এনে দিব। আচ্ছা যদি তারা স্যাম্পল যেরকম দেখায়, হ্যাঁ আমার কাছে স্যাম্পল আছে, স্যাম্পল হয়তো 19-20, কিন্তু এই কাছাকাছি মাল এনে দেবো আর কি। আচ্ছা কাছাকাছি হয়তো স্যাম্পলের চেয়ে ভালো হইতে পারে একটু, আবার একটু বেশ কম হয়তো। সবগুলি বাচ্চা তো আর মানে একটা না, ওই খামারের ভিতরে যে বাচ্চাগুলো মানে ভালো বাচ্চা, ভালো কোয়ালিটির, আচ্ছা 100% বাচ্চা কি মানে ভিডিও কলে দেখাবেন, জি, জি। যদি পছন্দ হয় ঠিক ওইগুলোই এনে দিব। আচ্ছা তো সেটা একটা ভালো। আপনি যদি দর্শক আপনারা যদি কেউ চান যে সরাসরি ইন্ডিয়া থেকে গাড়ল ক্রয় করবেন, ভাইয়ের মাধ্যমে ইন্ডিয়া থেকে সরাসরি ক্রয় করতে পারবেন। থাক, এটা আপাতত এটা শেষ করে দিই নাকি, অনেকক্ষণ হয়েছে, অনেক বড় হয়েছে। আচ্ছা তো জাহাঙ্গীর ভাই, আমরা তো এর আগে আবার আসছিলাম, তো আবার আসলাম তো আপনার খামারটা আসলে হালচালটা বোঝার জন্য এখন আসলাম যে আপনি এখন কোন অবস্থায় আছেন। দেখলাম মোটামুটি আপনি বললেন যে ভালো আছেন, সন্তুষ্ট আছেন। তো যে কোনো সময় আবার আসবো, তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।